সাজেস্ট মি দ্য বেস্ট কোয়ালিটি ক্যাফে ইন মধ্যমগ্রাম। ইয়েস, দিস ইজ ক্যাফে বাডিজ এক্সপ্রেসো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ইয়েস, ক্যাফে বাডিজ এক্সপ্রেসো ওয়ান অ্যান্ড অনলি ডেস্টিনেশন। সোদপুর মুড়াগাছা থেকে মধ্যমগ্রাম চৌমাথার দিকে যেতে মধ্যমগ্রাম ব্রিজের ঠিক আগেই স্পেন্সার্সের ঠিক ওপরে দোতলায় ক্যাফে বাডিজ এক্সপ্রেসো। এবার এখানকার ফ্রাইড রাইস আর চিলি চিকেনের উপর আমার একটা আলাদা অবসেশন তৈরি হয়েছে। এত টেস্টি কি করে হয় ক্যাফেটেরিয়া চাইনিজ ফুড। সব জুসি ময়েস্ট চিকেন, তার সঙ্গে সাটল ফ্লেভারের একটা রাইস, আহা কি কম্বিনেশন! একেবারে মুখে দিলেই মেল্ট অন ইওর মাউথ একটা ফিলিং আসবে গাইস। বাই দ্য ওয়ে, ওদের পেস্তো চিকেন পাস্তাটা কেউ ট্রাই করতে ভুলো না, ওটা আলাদা লেভেলের হয়। এবার আসি ওদের ইংলিশ ব্রেকফাস্টের কথা। দেখো 11:30 থেকে ওদের ক্যাফেটেরিয়া ওপেন হয়ে যায়, বাট দ্য থিং ইজ ওই 11:30টার সময় সে এরকম একটা ইংলিশ প্রিমিয়াম ব্রেকফাস্ট করলে মন পুরো খুশ সারাদিন। আর এইসব ছাড়াও কিন্তু ওদের মেক অ্যান্ড চিজ পাস্তাটাও জাস্ট টু মাচ অসাম। অ্যাপার্ট ফ্রম দ্যাট ওদের ক্রসান স্যান্ডউইচ, তার সঙ্গে পিৎজা বিভিন্ন ধরনের, এগুলো কিন্তু মাস্ট ট্রাই। ক্যাফেটেরিয়াতে গেছো আর কফির অপশনে এক্সপ্রেসো লাটে থাকবে না, তা কি কখনো হয়? তাহলে আজই ভিজিট করো ক্যাফে বাডিজ এক্সপ্রেসো আর তোমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করো আমার সঙ্গে।